सुप्रिय शिक्षार्थी सरकारी मुजिब कलेज समस्त विभाग के पक्ष तुम्हारे स्वागत जाना। आज केनार्स चतुर्थ वर्षे समाजक्रम विश्वन कोर्स नहीं आलोचना करब। समाजक्रम विश्वन कोर्से चैप्टर वाने आज के हमारा आलोचनार विषय विश्वन संख्या एवं प्रकृति बा वैशिष्ट्य। इतिमध्ये आमरा विभिन्न क्लासे तोमादेर साथे आमरा समाजक्रमेर विभिन्न कोर्स निये आलोचना करेछि। आज के एक गुरुत्वपूर्ण आलोचना गुरुत्वपूर्ण कोर्से एवं एक पृथ्वीते समाजकर्मेर शिक्षार्थीदेर जन्य यहा एक नतून संयोजन नव संयोजन। आज पृथ्वीव्यापी ग्लोबलाइजेशन एंड सोशल वर्क एक इम्पोर्टेंट विषय। पृथ्वी सकल विश्वविद्यालय समाजकर्मे जरा शिक्षार्थी आछे तादेरके ग्लोबलाइजेशन एवं सोशल वर्क एक कोर्सटी पढ़ते हैं। ताई जातीय विश्वविद्यालय कर्तृक समाजकर्मे सिलेबासे ग्लोबलाइजेशन एंड सोशल वर्क कोर्सटी संयोजन करा हयेछे। এটি গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। গ্লোবালাইজেশনের একটি সংজ্ঞা আমরা আলোচনা করব, অতঃপর আমরা আলোচনা করব গ্লোবালাইজেশনের প্রকৃতি এবং বৈশিষ্ট্য। সমাজকর্মের শিক্ষার্থী হিসেবে আমরা গ্লোবালাইজেশনকে কিভাবে দেখব? গ্লোবালাইজেশন হলো আন্তর্জাতিক একটি ব্যবস্থা। পৃথিবীর সকল রাষ্ট্রের সাথে একটি আন্তঃসম্পর্ক, একটি আন্তঃসংযোগতা, পরস্পরের প্রতি নির্ভরশীলতা, এটাকে আমরা বিশ্বায়ন বলে থাকি। তাই পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সমাজবিজ্ঞানী, সমাজকর্মী, গবেষক, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। आज के विश्वन बोलते बुझब। विश्वन हलो एमन एक व्यवस्था जेखने पृथ्वी सकल राष्ट्र मध्य एक आंतराष्ट्रिक सम्पर्क एवं से सम्पर्क गड़े उठे परस्पर समझोतार भित परस्पर आदान प्रदान एवं से आदान प्रदान हलो अर्थनैतिक, सामाजिक, सांस्कृतिक, राजनैतिक, तथ्य प्रवाह, विज्ञान प्रजुक्ति, मानवाधिकार इत्यादि। ताई आज के आमरा विश्वन के डिफाइन करते पारी बा संज्ञायित करते पारी एइभावे। विश्वन हलो एमन एकटी आंतर्जातिक व्यवस्था जेखाने सकल राष्ट्रीय कार्यक्रमे सकल राष्ट्रेर समझोता एवं लेनदेन भा विनिमय लक्ष्य करा जाए। अर्थात विश्वन हलो सकल राष्ट्र मध्य एक आंतराष्ट्रिक सम्पर्क जेखने अर्थनैतिक, सामाजिक, सांस्कृतिक सह विश्व शांति और मानवाधिकार उन्नयने ओक्यमत पोषण करी एवं विश्व सकल व्यक्ति समाज राष्ट्र के एक अभिन्न दृष्टि परिचालित करी, ये विश्वन बोले थी। अर्थात विश्वन हलो पृथ्वी सकल राष्ट्र मध्य, पृथ्वी सकल समाज मध्य, पृथ्वी सकल व्यक्तर मध्य एक आंतव्यक्तिक सम्पर्क, आंतराष्ट्रिक सम्पर्क, आंतसामाजिक सम्पर्क, ये विश्वन बोले थी। तो विश्वन संज्ञाटा विश्लेषण कर प्रकृति बा वैशिष्ट्य पाई। हमें आज के तुम्हारे विश्वन संज्ञार आलोक जो प्रकृति वैशिष्ट्य रे गए एर की नेचार रे गए कैरेक्टरिस्टिक्स रे गए से आलोचना कर। समाजकर्म विश्वायनेर प्रथम वैशिष्ट्य बा प्रकृति हलो विश्वन एक आंतर्जातिक व्यवस्था। आमि तोमादेर आगे बोलेछि विश्वायन हलो सकल राष्ट्रेर मध्ये एक पारस्परिक सम्पर्क स्थापन, इहा एक आंतर्जातिक व्यवस्था। अर्थात पृथ्वीर सकल राष्ट्र ये विश्वायनेर साथे अंशीदारित्व करे थाके, एई कारणे विश्वायनके एक आंतर्जातिक व्यवस्था बला हय। आंतर्जातिक व्यवस्था छाड़ा विश्वने सुफल आसबे ना,
বিশ্বায়ন হলো একটি আন্তর্জাতিক সমাজ ব্যবস্থা, আন্তর্জাতিক সমঝোতা বা সহযোগিতা। প্রথমত বিশ্বায়নের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো বিভিন্ন দেশের জনগণের মধ্যে সম্পর্ক স্থাপন, অর্থাৎ রাষ্ট্রে রাষ্ট্রের সাথে যেরকম একটি আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলে, ঠিক তেমনইভাবে এই পৃথিবীর যে সকল মানুষ রয়ে গেছে, জনসাধারণ রয়ে গেছে, এই পৃথিবীর সকল মানুষ এবং জনগণের মধ্যে যে সকল প্রকার সম্পর্ক, যে লেনদেন, যে যোগাযোগ, এটা একটি বিশ্বায়নের অংশ বা প্রকৃতি বা বৈশিষ্ট্য। অর্থাৎ বিশ্বায়ন হলো পৃথিবীর সকল মানুষের সাথে একটি সম্পর্ক স্থাপন, যোগাযোগ স্থাপন। বিশ্বায়নের তৃতীয় বৈশিষ্ট্য হল পৃথিবীর বিভিন্ন প্রান্তে সামাজিক সম্পর্ক স্থাপন। আমরা শুধু অর্থনৈতিক জন্য, রাজনৈতিক জন্য পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে ছুটে যাই না, আমরা ছুটে যাই মানুষের সাথে মানুষের একটি সামাজিক সম্পর্ক স্থাপনের জন্য। অর্থাৎ পৃথিবীর যে কোনো রাষ্ট্রের, যে কোনো সমাজের মানুষ অন্য একটি রাষ্ট্রে বা সমাজে গিয়ে ওই দেশের সাধারণ মানুষের সাথে সে একটি ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক সম্পর্ক স্থাপন করতে পারে, এটা একটা বিশ্বায়নের বিশেষ দিক। আমরা আজকাল দেখি যে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে গিয়ে বসতি স্থাপন করে, তারা চাকরি করে, ব্যবসা করে এবং জাতি গঠনে তারা অনেক অবদান রাখে। তাই পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে মানুষের সাথে যে একটি সম্পর্ক, এই সামাজিক সম্পর্কটা বিশ্বায়নের একটি বৈশিষ্ট্য বা প্রকৃতি। বিশ্বায়নের একটি বৈশিষ্ট্য হলো নতুন একটি আবহাওয়া সৃষ্টি হওয়া। অর্থাৎ আজ থেকে 100, 200, 300 বা 500 বছর আগে এই পৃথিবীর মানুষের সাথে যোগাযোগটা কম ছিল, লেনদেন কম ছিল, তাদের সাথে পরস্পরের বিনিময়টা কম ছিল। বা এখন সারা পৃথিবীর মানুষ রাষ্ট্রিকভাবে বলি, সামাজিকভাবে বলি, পারিবারিকভাবে বলি অথবা ব্যক্তিগতভাবে বলি না কেন, মানুষের সাথে মানুষের সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেছে। এই যে একটা নতুন আবহাওয়া, এই আবহাওয়াটাকে আমরা বিশ্বায়ন বলে থাকি। অর্থাৎ মানুষ যেখানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সহজে যেতে পারতো না, যোগাযোগ করতে পারতো না, মানুষের সাথে লেনদেন বা সম্পর্কটা আসছিল অস্বাভাবিক, এখন মানুষের কাছে স্বাভাবিক হয়ে গেছে। আমরা যে কোনো সময় পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যে কোনো মানুষের সাথে যোগাযোগ করতে পারি। এই যে একটি নতুন পরিবেশ বা আবহাওয়া সৃষ্টি হয়েছে, ইয়া বিশ্বায়নের একটি বৈশিষ্ট্য বা প্রকৃতি। বিশ্বায়নের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল আন্তর্জাতিক পরিবেশ। আমরা সাধারণত আজ থেকে 100 বা 200 বছর আগে দেখছি একটি রাষ্ট্র বা একটি সাম্রাজ্য বা একটি দেশ, তারা নিজেদের আভ্যন্তরীণ বিষয়ে সবসময় সজাগ ছিল, আন্তর্জাতিক বিষয়ে তাদেরকে বা বিশ্বমণ্ডলে তাদেরকে চিন্তাভাবনা করার সুযোগ কম ছিল। এখন কী হয়ে গেছে, এখন পৃথিবীর সকল মানুষই, পৃথিবীর সকল মানুষই, সকল রাষ্ট্রনায়ক, সকল সামাজিক নেতা, সবাই পৃথিবীর আন্তর্জাতিক পরিবেশ এবং পরিস্থিতি নিয়ে আলোচনা করে। অর্থাৎ পৃথিবীটা হয়ে গেছে এখন হাতের মুঠোতে, পৃথিবীটা এখন চলে আসছে মানুষের হাতের নাগালে। তাই আন্তর্জাতিক একটা পরিবেশ, এই পরিবেশের সাথে আমরা সবাই অংশগ্রহণ করার সুযোগ পাইতেছি। আমরা যারা উন্নয়নশীল দেশের মানুষ, আমরা উন্নত দেশের সাথে, আবার উন্নত দেশের মানুষ উন্নয়নশীল দেশের সাথে, প্রাচ্য এবং প্রতীচ্য, মধ্যপ্রাচ্য, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তে, পশ্চিম থেকে পূর্ব প্রান্তে, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর প্রান্তে, আর সব জায়গায় সমস্ত সমাজ বা রাষ্ট্রের সাথে মানুষের সাথে আমাদের আন্তর্জাতিক একটি সম্পর্ক গড়ে উঠেছে, এটা হলো বিশ্বায়নের একটি বৈশিষ্ট্য। বিশ্বায়নের আরেকটি বৈশিষ্ট্য হলো যোগাযোগ বৃদ্ধি। যোগাযোগটা কি, আমরা নৌপথে, বিমানপথে, স্থলপথে সাধারণত দেখি মানুষ যোগাযোগ করে, বাট এখন আমরা ইন্টারনেটের মাধ্যমে, গুগলের মাধ্যমে, আমরা ইউটিউবের মাধ্যমে আজকে পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যোগাযোগ করতে পারতেছি। ফোন, বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সংবাদপত্র একটি যোগাযোগের মাধ্যম। তো যোগাযোগের বহু মাধ্যম আছে। এখন পৃথিবীটা হলো গ্লোবাল ভিলেজ হয়ে গেছে, কেননা পৃথিবীর এক প্রান্তে থেকে মানুষ আরেক প্রান্তে যোগাযোগ করতেছে অতি সহজে, অতি স্বল্প সময়ে। এই যে মানুষের মানুষের সাথে, রাষ্ট্রের রাষ্ট্রের সাথে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সাথে আন্তর্জাতিক যে সম্পর্ক গড়ে উঠছে, এতে গ্লোবালাইজেশনকে আমরা আরও ত্বরান্বিত করতে পারছি। এই গ্লোবালাইজেশনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে যোগাযোগ একটি বিশাল অবদান রাখে। অর্থাৎ যোগাযোগের মাধ্যমে আমরা কী করতে পারি,
গ্লোবালাইজেশনটাকে ত্বরান্বিত করতে পারে, আমাদের সম্পর্ককে আরও গাঢ় করতে পারে, অল্প সময়ে অধিক সংখ্যক মানুষের সাথে যোগাযোগ স্থাপন করা, ইয়া গ্লোবালাইজেশনের একটি বৈশিষ্ট্য। গ্লোবালাইজেশনের আরেকটি বৈশিষ্ট্য হল সাংস্কৃতিক পরিবর্তন। পৃথিবীর একটি সমাজ বা রাষ্ট্রের কোন একটি অঞ্চলের মানুষ তাদের নিজস্ব একটা সংস্কৃতি নিয়ে বেড়ে উঠে। তাই আমাদের যেমন এশিয়ান কমিউনিটি একটি সমাজ, ইউরোপিয়ান কমিউনিটি একটি সমাজ, ল্যাটিন আমেরিকান কমিউনিটি একটি সমাজ, আজ থেকে 100, 200 বা 300 বছর আগে এই ইউরোপের মানুষ আমাদের এশিয়ান সোসাইটির সাথে পরিচিত ছিল না। এশিয়ান সোসাইটির যারা মানুষ তারা আমেরিকান সোসাইটির সাথে পরিচিত ছিল না। এখন হয়ে গেছে কি, এখন আমাদের যোগাযোগের ফলে আন্তঃব্যক্তিক আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক গভীর হওয়ার ফলে, আরো দৃঢ় হওয়ার ফলে এখন এক দেশের সংস্কৃতি সহজে আরেক দেশে প্রভাবিত হইতেছে, কেননা যোগাযোগটা বৃদ্ধি পেয়েছে। এই কারণে এখন আমরা কি লক্ষ্য করতে পারছি, একটি অঞ্চলের বা সংস্কৃতি একটি অঞ্চলের সংস্কৃতি অন্য একটি অঞ্চলে খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। আজকে আমাদের এই দেশের সংস্কৃতিতে ইউরোপিয়ান কালচার, আমাদের এশিয়ান বিভিন্ন নেশনের কালচার, আমেরিকান কালচার যেমন আসছে, তেমনইভাবে বাঙালি দেশে বাংলাদেশের বাঙালিদের সমাজ এবং সংস্কৃতি পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। আমাদের সমাজ এবং সংস্কৃতি আজকে ভারতবর্ষে, আজকে এশিয়ান সোসাইটিতে অথবা ইউরোপ আমেরিকাতেও ছড়িয়ে পড়ছে। এই যে সাংস্কৃতিক বিনিময়, এই যে সাংস্কৃতিক পরিবর্তন, এই যে লেনদেন, এটা গ্লোবালাইজেশনের একটি ফসল। গ্লোবালাইজেশনের অন্যতম একটি বৈশিষ্ট্য হল কালচারাল কমিউনিকেশন, অর্থাৎ সাংস্কৃতিক যোগাযোগ। সাংস্কৃতিক যোগাযোগের মাধ্যমে আমরা আমাদের মনে আমাদের চিন্তা চেতনার যে ভাব সেটা বিনিময় করতে পারি। গ্লোবালাইজেশনের অন্যতম বৈশিষ্ট্য হল কালচারাল কমিউনিকেশন, অর্থাৎ সাংস্কৃতিক যোগাযোগ, অর্থাৎ সংস্কৃতিটা যেন একটি রাষ্ট্র থেকে একটি জাতি থেকে আরেকটি রাষ্ট্রে বা জাতির মধ্যে স্থানান্তর করা যায়। গ্লোবালাইজেশনের আরেকটি বৈশিষ্ট্য হল অর্থনৈতিক সহযোগিতা। এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান একটি ধারণা হল ইকোনমিক কোঅপারেশন, অর্থাৎ এই পৃথিবীতে মানুষকে আর্থিক লেনদেন নিয়ে বেঁচে থাকতে হয়, যেটাকে আমরা বেসিক স্ট্রাকচার বলি। মৌল কাঠামো বা বেসিক স্ট্রাকচার হলো এই ইকোনমিক্স হল মানুষের বেসিক বা মৌলিক কাঠামো। এই অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে এক রাষ্ট্র আর সাথে সম্পর্ক গড়ে তোলে, আর অর্থনৈতিক স্বার্থ অর্থনৈতিক যে সমতা, ইহা মানুষকে বা রাষ্ট্রকে এক রাষ্ট্রের সাথে বা আরেকটা মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতে সহযোগিতা করে। অর্থনৈতিক হল মানুষের জীবনের মৌলভিত্তি বা একটা রাষ্ট্রের মৌলভিত্তি। তাই আর্থিক লেনদেনের জন্য আমাদেরকে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান বা রাষ্ট্রের রাষ্ট্রের সাথে সম্পর্ক সুদৃঢ় করতে হয়। তাই বিশ্বায়নের জন্য আমরা এই অর্থনৈতিক সহযোগিতা কাজে লাগাই, অর্থাৎ অর্থনৈতিক সহযোগিতার কারণে বিশ্বায়নকে আমরা ত্বরান্বিত করতে পারি। রাজনৈতিক সমতা, এই পৃথিবীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক মতবাদ রয়েছে, পৃথিবীতে বিভিন্ন ধরনের সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা রয়ে গেছে। এই রাজনৈতিক যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে থাকে। এই রাজনৈতিক সংস্কৃতির যে আধার এবং প্রধান এবং রাজনৈতিক পলিটিক্যাল ফিলোসফি বা রাজনৈতিক যে দর্শন, রাজনৈতিক যে মতবাদ, এগুলো আমরা ট্রান্সফর্ম বা বিনিময় করে থাকি। এই রাজনৈতিক সমতা রাজনৈতিক তথ্যের বা রাজনৈতিক আচরণের যে লেনদেন, ইহা আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে আমাদেরকে অনেক কাজে লাগে। আন্তর্জাতিক সহযোগিতা এবং সমঝোতার ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক চিন্তাধারা, রাজনৈতিক অঙ্গীকার একটি বিষয়। আজকে আমরা সারা পৃথিবীর মানুষ গ্লোবাল ভিলেজে বসবাস করতেছি, এখানে আমাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক ঐক্যমত রয়ে গেছে রাষ্ট্রের মধ্যে বা আন্তর্জাতিক সংঘের মধ্যে, আন্তর্জাতিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমাদের সমঝোতা রয়েছে, সেগুলি সবই হল রাজনৈতিক সমঝোতা। রাজনৈতিক সমঝোতা ছাড়া আমরা কখনো বিশ্বায়নকে ত্বরান্বিত করতে পারবো না, কেননা প্রত্যেক রাষ্ট্রের সকল কিছু নির্ধারিত হয় তার পলিটিক্যাল পলিসি বা নীতির মাধ্যমে। পলিটিক্যাল পলিসি বা পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা কি করি, রাষ্ট্র পরিচালনা করি। তাই রাষ্ট্রের সকল সহযোগিতা আন্তর্জাতিক সহযোগিতা মূলত বিশ্বায়নকে ব্যাপকভাবে প্রভাবিত করে থাকে। তাই আমরা বলতে পারি বিশ্বায়নের
অন্যতম একটি বৈশিষ্ট্য হলো রাজনৈতিক যোগাযোগ, রাজনৈতিক সহযোগিতা বা অঙ্গকার অঙ্গীকার। বিশ্বায়নের আরেকটি মূল বৈশিষ্ট্য হলো প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির ব্যবহারের কারণে আজকে আমাদের সারা পৃথিবীটা একটা ভিলেজে পরিণত হয়েছে, আমরা যেটাকে গ্লোবাল ভিলেজ বলি। সারা পৃথিবীটা একটি সমাজে পরিণত হয়েছে, একটি গ্রামে পরিবর্তন হয়ে পরিণত হয়েছে। আজকে গ্লোবাল ভিলেজের সবচেয়ে বড় অবদান হলো আমাদের প্রযুক্তি। এই টেকনোলজির উদ্ভাবন বা আবিষ্কার এবং এর ব্যবহার এবং এর প্রচলন আমাদের বিশ্বটাকে হাতের মুঠোতে নিয়ে আসছে। আজকে আমরা প্রযুক্তির কারণে সকল ব্যক্তি, গোষ্ঠী, সমাজ বা রাষ্ট্র সবার সাথে আমরা সহজে যোগাযোগ করতে পারতেছি। বিশ্বকে ত্বরান্বিত করেছে মূলত প্রযুক্তি। প্রযুক্তি এত শক্তিশালী যে ইহা অল্প সময়ের মধ্যে মানুষকে বহুদূর প্রান্তে নিয়ে যায়। তাই প্রযুক্তি হল বিশ্বায়নের ক্ষেত্রে একটি বড় বৈশিষ্ট্য বা ফ্যাক্টর। তথ্যের অভাব প্রভাব আমরা দেখলাম বিশ্বায়নের ক্ষেত্রে ব্যাপক প্রভাব রাখে। অর্থাৎ বিশ্বায়নের আরেকটি বৈশিষ্ট্য হল অভাব তথ্য প্রবাহ। অভাব তথ্য প্রবাহের মাধ্যমে আমরা এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে, এক সমাজ থেকে আরেক সমাজে, এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সহজে সংবাদ বা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি আয়ত্ত করতে পারি। তথ্যগুলো আমাদের হাতের কাছে সহজে চলে আসে। তাই আমাদেরকে অভাব তথ্যের প্রবাহের সুযোগ দিয়েছে সকল রাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়, যাতে আমরা এক রাষ্ট্রের সাথে আরেক সাথে আরেক রাষ্ট্রের সাথে একটি রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে তার সম্পর্ক স্থাপন করতে পারে, ভাবের লেনদেন করতে পারে, শিক্ষা এবং প্রযুক্তি সহ সকল ক্ষেত্রে যাতে তারা সমঝোতা করতে পারে। এই অভাব তত্ত্বের ক্ষেত্রে আমরা দেখি যে বিশ্বায়নকে ত্বরান্বিত করেছে। অর্থাৎ বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য হল অভাব তত্ত্ব প্রভাব, এবং ইহা মানুষ ঠিক করে আরো যোগাযোগ বৃদ্ধিতে সহযোগিতা করে। বিশ্বায়নের আরেকটি বৈশিষ্ট্য হল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। আমরা জানি যে বিশ্বায়নের ফলে পৃথিবীর সকল রাষ্ট্র একটি পরিবারে পরিণত হয়েছে। এই পরিবারের যে সকল সদস্য আছে তাদের মধ্যে বিভিন্ন ধরনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তাদের মত পার্থক্য থাকতে পারে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন রাষ্ট্র সম্প্রদায় বা বিভিন্ন দেশের সাথে, এক দেশের আরেক দেশের সাথে কোনো কোনো ক্ষেত্রে মত পার্থক্য থাকতে পারে। এই মত পার্থক্য দূরীভূত করা এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশ্বায়ন ব্যাপকভাবে কাজ করে। আর বিশ্বায়নের ফলে যেহেতু প্রত্যেক রাষ্ট্রের সাথে সম্পর্ক গড়ে উঠেছে, প্রত্যেক সমাজের সাথে বা ব্যক্তির সাথে, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে, তাই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গ্লোবালাইজেশন ব্যাপকভাবে অবদান রাখছে। কারণ গ্লোবালাইজেশন হলো সকল ব্যক্তি বা রাষ্ট্রের মধ্যে একটি সমন্বয় বা সহযোগিতা বা সম্পর্ক স্থাপন। আর বিশ্ব শান্তিতে আমাদের এই গ্লোবালাইজেশনটা অনেক কার্যকরী। গ্লোবালাইজেশনের অন্যতম বৈশিষ্ট্য হল মানবাধিকার সংরক্ষণ ও উন্নয়ন। মানবাধিকার অর্থাৎ মানুষের যে অধিকারটা, হিউম্যান রাইটস, ইট ইজ ডিক্লারেশন বা দি ইউনাইটেড নেশনস এন 1948 1948 সালে জাতিসংঘের যে সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, এর ফলে আমরা কী করেছি, একটি আন্তর্জাতিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পেরেছি। অর্থাৎ এই আন্তর্জাতিক রাষ্ট্র ব্যবস্থা হলো পৃথিবীর সকল মানুষের সাথে সকল মানুষের যে মানব অধিকার তার সংরক্ষণ এবং উন্নয়ন। ইচ্ছা করিলে পৃথিবীর কোনো দেশ, জাতিসংঘের স্বাক্ষরকারী কোনো দেশ মানব অধিকার লঙ্ঘন করতে পারে না। মানব অধিকার উন্নয়ন সংরক্ষণ হলো বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য। বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো সকল রাষ্ট্রের সাথে সহযোগিতা। অর্থাৎ পৃথিবীর সকল রাষ্ট্রের সাথে প্রত্যেক রাষ্ট্রের সাথে অর্থনৈতিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, শিক্ষা, যোগাযোগ, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ইত্যাদির ক্ষেত্রে যে পারস্পরিক যোগাযোগটা, এই যোগাযোগটা সুদৃঢ় এবং বৃদ্ধি করবে বিশ্বায়নের ফলে। বিশ্বায়নের ফলে আমরা আরও কি দেখতে পাচ্ছি, যে সভ্যতার সম্প্রসারণ, অর্থাৎ এই যে সিভিলাইজেশনটা, ওয়ার্ল্ড সিভিলাইজেশনটা সম্প্রসারিত হচ্ছে, আরও ডেভেলপ হচ্ছে আমাদের এই বিশ্বায়নের কারণে। বিশ্বায়ন হলো এমন একটি বিষয় যেখানে পৃথিবীর সকল সভ্যতা, পৃথিবীর সকল দেশের সভ্যতাটাকে ত্বরান্বিত করতেছে। সিভিলাইজেশনটাকে আরও এনহ্যান্স করার জন্য, ডেভেলপ করার জন্য বিশ্বায়ন ব্যাপকভাবে কাজ করছে। তাই আমরা বলতে পারি যে বিশ্বায়নের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো সভ্যতার সম্প্রসারণ। সর্বশেষে আমি তোমাদেরকে বলতে চাই
এই যে সোশ্যাল ওয়ার্ক অ্যান্ড গ্লোবালাইজেশন, অর্থাৎ সোশ্যাল ওয়ার্কের সাথে গ্লোবালাইজেশনের একটি সম্পর্ক রয়েছে। এখানে আমি তোমাদের আজকের ক্লাসে 17টা পয়েন্ট আলোচনা করলাম। এর মধ্যে সবচেয়ে লেটেস্ট কনসেপ্ট হল টেকসই উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। গ্লোবালাইজেশনের যুগে আমরা যদি সাস্টেনেবল ডেভেলপমেন্ট না করতে পারি তাহলে আমাদের সকল উন্নয়ন সকল অর্জন ব্যর্থ হবে। তাই পৃথিবীর সকল মানে গবেষকরা, পৃথিবীর সকল বিজ্ঞানীরা, সমাজবিজ্ঞানীরা, অর্থনীতিবিদরা এখন ঐক্যমত পোষণ করছে আমাদের এখন দরকারে পৃথিবীর মানুষকে নিরাপদ রাখার জন্য, পৃথিবীর মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য, পৃথিবীর মানুষকে রক্ষা করতে হলে আমাদের এখন কি সাস্টেনেবল ডেভেলপমেন্টে যেতে হবে, অর্থাৎ টেকসই উন্নয়নকে আমাদের অগ্রাধিকার দিতে হবে। একমাত্র টেকসই উন্নয়নের মাধ্যমে আমরা পৃথিবীর মানুষকে বাঁচাইতে পারি, এই পৃথিবীকে রক্ষা করতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুন্দর একটি সুখী সমৃদ্ধিশালী বিশ্ব ব্যবস্থা গড়ে তুলে দিতে পারি। তাই আমাদেরকে আগামী প্রজন্মের জন্য সুন্দর একটি পৃথিবী রেখে দিতে হবে, সেই পৃথিবীটা হবে টেকসই উন্নয়নের পৃথিবী। আজকে আমার এই ক্লাসে আমি তোমাদেরকে সমাজকর্ম এবং বিশ্বায়ন, অর্থাৎ সোশ্যাল এন্ড গ্লোবালাইজেশন সম্পর্কে আলোচনা করলাম। আজকের আমাদের আলোচনার বিষয় ছিল গ্লোবালাইজেশনের সংজ্ঞা এবং তার প্রকৃতি বা বৈশিষ্ট্য। তা আজকে আমি তোমাদের এই শ্রেণীতে, এই শ্রেণীকক্ষে গ্লোবালাইজেশন এবং সোশ্যাল ওয়ার্কের প্রায় 17টি পয়েন্ট আলোচনা করেছি। আমি আশা করি তোমরা এই অনলাইন ক্লাসের মাধ্যমে গ্লোবালাইজেশন এবং সোশ্যাল ওয়ার্ক সম্পর্কে একটি ধারণা লাভ করেছ। তোমরা অবশ্যই আমাদের সরকারি মুজিব কলেজ সমাজকর্ম বিভাগ কর্তৃক আয়োজিত যে সকল অনলাইন ক্লাসগুলো হবে সকল ক্লাসে তোমরা অংশগ্রহণ করবে নিয়মিত, এবং তোমরা আমাদের সাথে যোগাযোগ রাখবে। তোমরা যেখানেই থাকো সুস্থ থাকো, তোমাদের